everyone, I am back again with Pirunasri Nityotsav 2020 and online international dance competition and festival. So, Pirunasri Nityotsav is second round. As you all know, second round is folk special round, traditional folk dance. So, this round is very colorful, very variety. Because, bibhinno jaygar folk dancers ra tule dhoreche tader nacher madhyome shotti ei round ta ekta onno rokom ekta matra ene diyeche competition tar to ajke apnara sobai jehetu janen tao ami arekbar bolchi je ei second round ta ke amra charti party bhag korechi group a group b group c and group d to amader prottekta party charjon kore dancer thakche ebong charjon participants er modhe je sobtheke lowest score korche competition er niyom onujayi সে আউট হয়ে যাচ্ছে বাকি তিনজন চলে যাচ্ছে সরাসরি থার্ড রাউন্ডে তো আজকে আমাদের এই যে গ্রুপের কম্পিটিশন इट्स অল अबाउट সাবজুনিয়র গ্রুপকে নিয়ে গ্রুপের কম্পিটিশন তো আমরা চলে যাব গ্রুপের কম্পিটিশনে সরাসরি কম্পিটিশনে যাবার আগে আমরা বিচারক মণ্ডলীর সাথে একবার পরিচয় করিয়ে দিই আমাদের আজকের বিচারক মণ্ডলী যাদের আমরা আমাদের বিচারকের আসনে পেয়েছি তারা হলেন স্যার ভরত জেঠানি from Maharashtra, India, and Sir Kaji Raihan from Bangladesh. A hearty welcome to both of you, sir. We are really very honored to have both of you in our competitions. Then let's start the competition directly. योर एनर्जी लेवल वॉज टू गुड बहुत अच्छे से आपने ग्रेसफुली डांस किया इट इज डिफिकल्ट यू नो वेन यू आर परफॉर्मिंग अनदर जेंडर परफॉर्मेंस लाइक इफ यूर अ फीमेल एंड परफॉर्मिंग अ मेल देन यू हैव टू कोप अप विद अ गुड एनर्जी ग्रेसफुलनेस उसी तरीके से आपको परफॉर्मेंस देना होता है यू आर गुड ब्रिलियंट इन योर डांस
I shall give you 7 out of 10. Sure, অনেক সুন্দর নেচেছো, খুব ভালো হয়েছে, আমার কাছে খুব আনন্দ লেগেছে এবং আমি খুব এনজয় করেছি। এবং যদি নাচ নিয়ে বলি, খুব খুব ভালো প্র্যাকটিস ছিল তোমার, তোমাকে আরো ভালো করতে হবে, এখানে থেকে থাকলে হবে না, তোমাকে আরো অনেক দূর যেতে হবে, নাচের চর্চা করবে সব সময়। আমি আসলে সত্যি কথা বলতে খুব আনন্দ পেয়েছি, আর সবচেয়ে বড় কথা তুমি বাংলাদেশকে নিয়ে করেছো, আমি একজন বাংলাদেশি নৃত্যশিল্পী এবং নৃত্য পরিচালক, তাই আমি খুবই আনন্দিত। আমি তোমার নম্বর দিচ্ছি 10-এ 9। बहुत ही अच्छा सॉन्ग सिलेक्शन है आपका, लेकिन उसके अनुसार थोड़ी एनर्जी मुझे कहीं कम नजर आई। अदरवाइज द डांस वॉज गुड एंड मूव्स वर वेरी गुड, द यूज ऑफ प्रॉप वॉज एक्सेलेंट। आई शेल गिव यू 6 out of 10। सुंदर नेचेछो, भालो हयेछे, कस्ट्यूम भालो लेगेछे, एकटु भिन्नता छिलो। नाच निये जदि बोली, আমার কেন জানে মনে হয়েছে একই মুদ্রা বারবার ব্যবহার করা হচ্ছে, অনেক কাজ করতে পারতে নাচের মাঝখানে আরো অনেক মুদ্রা ব্যবহার হতো, এই বিষয়টাই মনে রাখতে হবে। আর তোমরা নতুন শিখছ, আরো শিখতে হবে, অনেক চর্চা করতে হবে নাচের। অল দ্য বেস্ট, আমি তোমার নম্বর দিচ্ছি 10-এ 6।
अच्छा लगा आपका डांस, इट वॉज अगेन अ नाइस परफॉर्मेंस। कहीं कहीं आप लिपसिंग छोड़ रहे थे या लिपसिंग पकड़ रहे थे, दैट इज बिकॉज आप थोड़ी सी थकावट महसूस कर रहे थे, बट इट शुडंट हैपन व्हेन यू आर परफॉर्मिंग इन दैट वे, अदरवाइज यू आर डूइंग गुड एंड इट वॉज अ नाइस डांस एंड नाइस एज अ मेल यू हैव परफॉर्म्ड वेरी वेल। आई शेल गिव यू 7 out of 10। श्रीजिता नाच सुंदर হয়েছে, সুন্দর করেছো, খুব আনন্দ দিয়ে নেচেছো, এক্সপ্রেশন খুব ভালো লেগেছে, খুবই সুন্দর হয়েছে। আমি তোমায় দিচ্ছি 10/9। অবশ্যই নাচের চর্চা চালিয়ে যাবে, কিন্তু এটা ভুল হলে কিন্তু হবে না।
Das, your expressions very good, and the beautiful costume, colorful, graceful dance. Little bit of more improvisation I seen, but dance was very good. 8 out of 10. Krishna, নাচ নিয়ে যদি প্রথমে বলি, গুনগুন একটু বলি। আমার কাছে কেন যেন মনে হচ্ছিল নাচটা খুব স্ট্রেইট হচ্ছে। আমি নাচের কোনো রসটা আমি খুব একটা পাচ্ছি না। আমি আরাম পাইনি সোজা কথা বলতে নাচটা দেখে। নাচের প্র্যাকটিস করতে হবে, গানের কথা বুঝতে হবে, তার সাথে এক্সপ্রেশন মিউজিক এক্সপ্রেশন দিতে হবে, তাহলে নাচটা প্রাণবন্ত হবে। আমি তোমায় নম্বর দিচ্ছি 10/6। নমস্কার, এবারে আমরা সরাসরি চলে যাব আমাদের সেকেন্ড রাউন্ডে, মানে ফোর্থ ডে সেকেন্ড রাউন্ডে গ্রুপ বি এর কম্পিটিশনে। ইয়াস, গ্রুপ এ এর কম্পিটিশন হয়ে গেছে, এবারে আমরা সরাসরি চলে যাব গ্রুপ বি এর কম্পিটিশনে। গ্রুপ বি এর আজকের কম্পিটিটার্স হচ্ছে সাব জুনিয়র গ্রুপ। তো আমাদের আজকে বিচারক মণ্ডলীর আসনে আমরা যাদের পেয়েছি তারা হলেন গুরু সুচিস্মিতা আদিত্য সরকার ফ্রম কলকাতা ইন্ডিয়া, এবং গুরু শরদ দাস ফ্রম ওড়িশা ইন্ডিয়া। তো ওয়েলকাম ম্যাম, ওয়েলকাম স্যার, উই আর ভেরি হ্যাপি টু হ্যাভ দ্য জাজেস অ্যামং আস। নাও উই আর মুভিং ফরওয়ার্ড টু দ্য কম্পিটিশনস ডিরেক্টলি। তানিশা, তুমি নেচেছো রঙ্গবতী, বেশ ভালো নেচেছো। আর একটু ভালো আশা রাখবো তোমার কাছ থেকে পরের বার। আমার ভালো লেগেছে তোমার নাচ, আমি তোমাকে 10/7 দিলাম। তোমার ড্যান্সটা দেখলে আমি ভালো লাগলে তবে আমি তোমাকে 7 নম্বর দিয়েছি। 7 রং ধরেছে
পলাশ ফুলে রং ধরেছে মাতাল মহল বন, বধু আমার মান করেছে লুক ছুপ জৈব। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মহল বন, বধু আমার মান করেছে লুক ছুপ জৈব। এই বাজার মাতল দিতাং দিতাং পলাশ বনির মাটিতে, পর্বটাতে লাইজব মোরা মারানপুর থানেতে। লেসা লেসা হাড়িয়াতে টান, মায়া মরদের বুকের ভিতর পরব দিনের গান। এই ঝিম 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 লেসা লেসা হাড়িয়াতে টান, মায়া মরদের বুকের ভিতর পরব দিনের গান। পলাশ ফুলে রং ধরেছে, পলাশ ফুলে রং ধরেছে মাতাল মহল বন, বধু আমার মান করেছে লুক ছুপ জৈব। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মহল বন, বধু আমার মান করেছে লুক ছুপ জৈব। এই বাজার মাতল দিতাং দিতাং পলাশ বনির মাটিতে, পর্বটাতে লাইজব মোরা মারানপুর থানেতে। ভালোবাসার ঘটটা তোমার লাগল সুখের দল, সমসা মাতল বাজা তোরা লাইজবি মরো চল। তোমার ঘরে নাচ না কেনে রাখ না হাত হাতে, পলাই যাব তুকে লিয়ে এই পাখুয়ার রাতে। পলাশ ফুলে রং ধরেছে, পলাশ ফুলে রং ধরেছে মাতাল মহল বন, বধু আমার মান করেছে লুক ছুপ জৈব। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মহল বন, বধু আমার মান করেছে লুক ছুপ জৈব। এই বাজার মাতল দিতাং দিতাং পলাশ বনির মাটিতে, পর্বটাতে লাইজব মোরা মারানপুর থানেতে। সত্যিকা তোমার নাচ আমাকে মুগ্ধ করেছে, আমি খুব খুশি হয়েছি তোমার নাচে। এরপরে জানি আমি আরও সুন্দর নাচ দেখতে পাই, আমি তোমাকে 10/8 দিলাম। তুমি ডান্সটা খুব ভালো করলে, আমি তোমাকে 8 নম্বর দিয়েছি। আগে আমার বেস্ট উইশেস। Thank you.
দত্ত, তুমি মিষ্টি করে নেচেছো, নাচটা খুব সুন্দর করবার চেষ্টা করেছো, আশা করি তুমি আরও ভালো নাচবে। তো আমি অনেক আশা রাখলাম তোমার কাছে, আমি তোমাকে 10/5 দিলাম। তোমার ড্যান্সটা দেখলে আমি ভালো লাগলে, তবে আমি তোমাকে 7 নম্বর দিয়েছি, 7। ব্রততী, তোমার নাচটা ভালো, খারাপ না, তোমাকে কিন্তু আর একটু মন দিয়ে নাচতে হবে, আর লোক নৃত্যটার ওপর মন দিতে হবে, কেমন? তোমাকে আমি 10/5 দিলাম। থ্যাংক ইউ সো মাচ স্যার, থ্যাংকস টু বোথ অফ ইউ ফর গিভিং ইউর কাইন্ড ওয়ার্ডস, গিভিং ইউর কমেন্টস, গিভিং ইউর সাপোর্ট, থ্যাংকস ফর এভরিথিং। অ্যান্ড আমাদের দর্শক বন্ধুদেরও অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে এভাবে থাকার জন্যে, আমাদের সাহস বাড়িয়ে তোলার জন্যে। এবং যে কম্পিটিটার্সরা সরাসরি থার্ড রাউন্ডে চলে গেলে তাদেরকে অসংখ্য অভিনন্দন, থার্ড রাউন্ডের জন্য আরও ভালো করে প্রিপারেশন নাও। এবং যে লোয়েস্ট স্কোরার যে যেতে পারলে না তাকেও বলি ডোন্ট ফিল ব্যাড, একদম মন খারাপ করবে না, এটা একটা কম্পিটিশন, লাইফে আরও অনেক কম্পিটিশন আসবে। তো সামনের কথা ভেবে ভালো করে প্র্যাকটিস করতে থাকো, জাজেসরা যে সমস্ত ভুল ত্রুটি বলেছেন সেগুলোকে মাথায় রেখে প্র্যাকটিস করতে থাকো, নিশ্চয়ই ভালো হবে।